এলে যদি এতকাল বাদে, কেন কড়া নাড়তে গেলে হাজির হয়ে দোরগোড়াতে? উঁচুতে একটু হাতড়ালেই তো কলিং বেলটার নাগাল পেতে। সংশয় হয়তো ছিল এমনই, তোমাকে সাক্ষাতে দেখে এভাবে এখানে সবাই যাবে চমকে, থমকে যাবে ভাষা তাদের পরিচয়ের নাগাল পেতে। দ্বিধাদ্বন্দ্বের দোটানা এমনই, হঠাৎ এমন হাজির হওয়া না জানিয়ে এতকাল বাদে, কে কিভাবে নেবে এই ভেবে। না না, আমি কিন্তু ঠিকই চিনেছি তোমায়, ঝুল বারান্দায় ঝুঁকে কাপড় মেলে দিতে দিতে। হ্যাঁ, এখন আর আমি দশম শ্রেণীর সেই বৃষ্টি নই, বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে সামিল জীবন যুদ্ধে। মনে পড়ে মেঘ, তুমি কেমন বোকা বোকা ছিলে 9টার সাইরেনে, যখন আমি স্কুল বাসের অপেক্ষায় দাঁড়িয়ে ছাউনির নিচে, তুমি কোচিং ফেরত আসতে ছুটতে ছুটতে দেখতে আমায়। মনে হতো তুমি কিছু বলতে চাও, কিন্তু পারোনি। অনুসরণ করতে করতে আমার বাড়িটা চেনা তোমার, সেই শেষ দেখা তোমাকে, সেই শেষ ছোঁয়া তোমাকে স্কুলের সঙ্গীত প্রতিযোগিতার শেষে শুভেচ্ছা সাক্ষাতে। সেদিন আমার জন্মদিন ছিল। গ্রিন রুমে হাজির হলে, হাতে ধরিয়ে দিলে গীতবিতান, সঙ্গে একগুচ্ছ গন্ধরাজ। মলাট উল্টে দেখি লেখা তাতে, অপেক্ষায় রইলাম অনুভবে, মেঘ। শুকনো ফুলের পাপড়িতে চিহ্ন রেখেছি গীতবিতানে, এক একটা রাত কেটেছে আমার অনুভবে, গানের সুরে, সীমাহীন অপেক্ষার বন্ধনে, সান্ত্বনার নিবিড় প্রলেপে। দেখলাম শাড়ির দুফোঁটা জল পড়ল মেঘের মাথায়। আড়াল করলাম নিজেকে, ও দেখল সাড়া নেই কোনো, ও ফিরে গেল মোরামের পথে। আমি চেয়ে চেয়ে দেখলাম, আমার যা ছিল বলার হলো না যে বলা আজও। ওরও কি ছিল কিছু বলার, তাও রয়ে গেল অজানা আমার। মায়ের গলা এলো ভেসে, কে এলো রে বৃষ্টি? না মা, আমাদের চেনা কেউ নয়। উনি ঠিকানা খুঁজছিলেন, ভুল হয়েছে ভেবে ফিরে গেলেন। আমি ঠায় দাঁড়িয়ে সেখানে, চুপ করে নেমে এলো এক ঝাঁক বাদল ছাওয়া মেঘ, ভিজিয়ে দিল আমায়। আমি ভিজলাম, শুধু ভিজলাম, ভিজলাম।